আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল আনুস্ট্রিম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মুরগির মাংসের শাহি রেজালা রেসিপি। আমাদের দেশে শাহি রেজালা রেসিপি পছন্দ করেন না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। সবাই শাহি ফ্লেভারের রেজালা খেতে অনেক পছন্দ করেন বিয়েবাড়ির স্টাইলে, এবং আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি শাহি ফ্লেভারের মুরগির মাংসের রেজালা রেসিপিটি আপনারা পুরোপুরি দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যদি মাংসের শাহি ফ্লেভারটা পেতে চান অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি মূল রান্নায়। আমি এখানে চিকেন নিয়েছি 1.5 কেজি। চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখানে এবার মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু এলোমেলো হয়ে গেছে। আমি এখানে তেজপাতা নিয়েছি, দারুচিনি নিয়েছি, কাবাব চিনি নিয়েছি, জিরা নিয়েছি, গোলমরিচ নিয়েছি এবং সাদা এলাচ নিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে 1.5 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব, পুরোপুরি ব্রাউন করব না। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা আমি একত্রে বেটে নিয়েছি। এগুলো এবার তেলের মধ্যে আমি 2-1 মিনিট ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। মশলাগুলি ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে 1/2 কাপ পানি দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিচ্ছি লবণ স্বাদ মতো, আপনি আপনাদের পছন্দ অনুযায়ী স্বাদ মতো দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো 1.5 টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো 1.5 টেবিল চামচ। এবার সবগুলো মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1 চা চামচ, আরও 1 চা চামচ দিয়ে দিচ্ছি। আমি এখানে জয়ফল এবং জয়ত্রী একত্রে বেটে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছি কাঁচা মরিচ 8টা, কিশমিশ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। মশলাগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে চিকেনগুলো এবার দিয়ে দিচ্ছি। চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিব। মশলার সাথে চিকেনগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ফুল স্পিডে চুলার আঁচটা রেখে জাল করে নেব। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন চিকেন থেকে কিন্তু পানি বের হয়ে এসছে। এবার আমি এগুলোকে আবার ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নেব। মাংসগুলো ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। মাংসগুলো ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ তরল গরম দুধ। অবশ্যই দুধটা গরম দিতে হবে। আপনারা যদি মাংসের মধ্যে রেজালার মধ্যে শাহি ফ্লেভারটা পেতে চান অবশ্যই আপনাদেরকে গরম তরল দুধ দিতে হবে, ঠান্ডা দুধ দেওয়া যাবে না। দুধটা দেওয়া হয়ে গেছে। আবারও আমি মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দুধটা মিশিয়ে নিচ্ছি মাংসের মধ্যে, এবং
সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 20 থেকে 25 মিনিট। 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংসের কালারটা কত সুন্দর চলে আসছে। এটা সুন্দর একটা কালার চলে আসছে মাংসের মধ্যে এবং ঝোলটাও সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ টক দই এবং 1 টেবিল চামচ কাজু বাদাম ব্লেন্ডারে ব্লেন্ড করে এটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মাংসের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কয়েক মিনিট 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এটা আমার সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 4-5 মিনিটের জন্য ঢাকনা ঢেকে দিচ্ছি। 4-5 মিনিট পরে ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল এবং গোলাপ জল মিশিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আপনারা যদি মাংসের মধ্যে রেজালার মধ্যে বিশেষ করে শাহি ফ্লেভারটা পেতে চান অবশ্যই গরম তরল দুধ দিতে হবে এবং গোলাপ জল এবং কেওড়া জল দিলে শাহি রেজালার মধ্যে একটা দারুণ একটা ফ্লেভার চলে আসে। মাংসটা আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি মাংসটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব। দেখতে পাচ্ছেন ঝোল রয়ে গেছে, ঝোলটাকে আমি আরও একটু কমিয়ে নেব। কমিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, ঝোলটা শুকিয়ে নেব। মাংসটাতে সুন্দর একটা কালার চলে আসছে এবং সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। শাহি রেজালার যে একটা ফ্লেভার আছে এই ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। দেখুন মাংসটার থেকে আমার ঝোলগুলো শুকিয়ে গেছে এবং গ্রেভিটা অনেক ঘন হয়ে এসছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ পেস্টটা দিয়ে আমি আবারও মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো এবং দেখুন তেলগুলো কিন্তু একেবারে মাংসের উপরে উঠে চলে আসছে, ঝোলগুলোর উপরে তেলগুলো চলে আসছে। দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। শাহি রেজালার যে একটা ফ্লেভার আছে, দারুণ একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আমি নামানোর আগে চিকেনের উপরে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এটা নামানোর আগে দিলে দারুণ একটা ফ্লেভার চলে আসে রেজালার মধ্যে। আপনারা আমার পুরো রেজালার রেসিপিটা যদি ফলো করেন এবং শাহি ফ্লেভার পেতে চান অবশ্যই রেসিপিটি ট্রাই করুন এবং ট্রাই করে দেখুন কতটা টেস্টি। আপনারা রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং দেখুন, খেয়ে অবশ্যই দেখুন যে রেসিপিটা আসলে কতটা টেস্টি। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরোপুরি ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।